বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন আধুনিক ভারতের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিক, কবি, দার্শনিক, সঙ্গীতজ্ঞ, নাট্যকার, প্রাবন্ধিক ও চিত্রশিল্পী। তিনি কেবল বাংলা সাহিত্যই নয়, ভারতীয় সংস্কৃতি ও চিন্তাধারাকে বিশ্ব দরবারে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। রবীন্দ্রনাথের বহুমুখী প্রতিভা ও কর্মজীবন বাংলা সংস্কৃতির এক অসীম অধ্যায়। তার এই অসীম অধ্যায়ের কিছু সৃষ্টি আজ অনুষ্ঠান সবারই করি আহ্বানের মাধ্যমে আমাদের রবি ঠাকুরের 166তম জন্মজয়ন্তীতে উপস্থাপন করা হচ্ছে আপনাদের সামনে। সঙ্গে থাকুন। নমস্কার, আমি অর্ঘ্য। নমস্কার, আমি সুচিস্মিতা। জন্মবার্ষিকী উৎসব পালিত হয় মহাপুরুষদের, আর সেই উৎসব পালনের মধ্য দিয়ে মানুষ খুঁজে পায় মুক্তি, মৈত্রী ও শান্তির পথ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিত্ব ও কবিত্ব ছড়িয়ে গেছে মহাপুরুষোচিত গুণাবলীকেও। তাই তার অন্তরের ভাবধারাকে শুধুমাত্র এক বিশেষ সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না, ছড়িয়ে দিতে হবে সর্বশ্রেণীর মানুষের হৃদয়স্থলে। সেখানেই হবে তাকে স্মরণ করার সার্থকতা। তাই প্রকৃতি ও মানবপ্রেমকে স্মরণ করে আজ এই আনন্দানুষ্ঠান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠান সবার করি আহ্বানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন কণিকা চৌধুরী। এরপরে আজকের এই অনুষ্ঠান নদীর স্রোতের মতো এগিয়ে চলবে, কখনো বা গানের সুরে, কখনো বা কাব্যিক ছন্দে, আবার কখনো বা নৃত্যের তালে তালে। সুরের মূর্ছনায় এই অনুষ্ঠানকে যারা সমৃদ্ধ করবেন তারা হলেন অরিন্দম রায়চৌধুরী, কুহেলিকা ব্যানার্জি, আধ্যা বাগ, কাহিনী ঘোষ, পাপিয়া পাল, দেবাঙ্গনা ঘোষাল, মনোমিতা দত্ত, মিনতি বাগুলি, সুনিষ্কা মান্না, জাগরী ভট্টাচার্য, অদিতি চক্রবর্তী, অঙ্কিতা চক্রবর্তী ও সুচিস্মিতা রায়চৌধুরী। আবৃত্তির ছন্দে যারা ভরিয়ে তুলবেন এই সন্ধ্যা তারা হলেন শ্রাবস্তি মান্না, আধ্যা বাগ, পিঙ্কি ব্যাস, ঈশানভি পণ্ডিত ও সৌমি কেয়া গোস্বামী। নৃত্য পরিবেশনার মধ্যে দিয়ে যারা উদ্বেলিত করে তুলবেন শ্রোতাদের তারা হলেন পৃষা ভট্টাচার্য, শ্রেয়া গুহ, নীলাশা দাস, শ্রেয়া কোলে, অঙ্কিতা চক্রবর্তী, সহেলি ঘোষ ও সুচিস্মিতা রায়চৌধুরী। সবশেষে শ্রুতিনাট্য পরিবেশনার মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তির ধারা তুলে ধরবেন সুচিস্মিতা রায়চৌধুরী ও অর্ঘ্য রায়চৌধুরী। তব ভুবনে তব ভবনে
ছুটায় বাধা টুটায় মোরে করো ত্রাণ মোরে করো ত্রাণ আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা দারু ছুটায় বাধা টুটায় মোরে করো ত্রাণ আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে সুধাধারে আপনারে তুমি আরো করো দান মোরে আরো দাও প্রাণ ভরে তৃষাহরে মোরে আরো দাও প্রাণ তব ভবনে মোরে আরো দাও স্থান মোরে আরো দাও প্রাণ ভরে তৃষাহরে মোরে আরো দাও প্রাণ। আমি আকাশে পাতি আকান শুনেছি তোমার গান আমি তোমাতে সপেছি প্রাণ গো বিদেশিনী ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে আমি অতিথি তোমার দ্বারে ওগো বিদেশিনী আজ রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৬তম জন্মবার্ষিকী। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলের মাথার উপর অভিভাবক হয়ে ছাতা ধরে রয়েছেন এবং যার কেউ নেই তার রবি ঠাকুর আছেন। প্রেমে, দুঃখে, বিরহে, ভালোবাসায়, আনন্দে তিনি আছেন তার লেখা দিয়ে, যখন আমরা যেরকমটা চাই। আজ আমার নিবেদনে এই উৎসব পালন করার জন্য তার লেখা অভিসার। সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দ্বীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে, ঘন মেঘে অপলুপ্ত। কাহার নুপুর সিঞ্চিত পদ সহসা বাজিল বক্ষে, সন্ন্যাসী বড় চমকি জাগিল, স্বপ্ন জরিমা পদকে ভাগিল, রূঢ় দ্বীপের আলোক লাগিল, ক্ষমা সুন্দর চক্ষে। নগরীর নটি চলে অভিসারে, যৌবন মদে মত্তা, অঙ্গ আঁচল সুনীল বরণ, রুনুঝুনু রবে বাজে আভরণ, সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ, থামিল বাসব দত্তা। প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌর কান্তি, সৌম সহাস তরুণ বয়ান, করুণা কিরণে বিকচ নয়ান, শুভ্র ললাটে ইন্দু সমান, ভাতিছে স্নিগ্ধ শান্তি। কহিল রমণী ললিত কণ্ঠে, নয়নে জড়িত লজ্জা, ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর, এ ধরনী তল কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা। সন্ন্যাসী কহে করুণ বচনে, ওই লাবণ্য পুঞ্জ, এখনো আমার সময় হয়নি, যেথায় চলেছ যাও তুমি ধনী, সময় যেদিন আসিবে আপনি, যাইব তোমার কুঞ্জ। সহসা ঝঞ্ঝা তরিত শিখায়, মেলিল বিপুল আশ্ব, রমণী কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে, আকাশে বজ্র ঘোর পরিহাসে, হাসিল অট্টহাস্য। বর্ষ তখনো হয় নাই শেষ,
এসেছে চৈত্র সন্ধ্যা, বাতাস হয়েছে উতলা আকুল, পথতরু শাখে ধরেছে মুকুল, রাজার কাননে ফুটিছে বকুল, পারুল রজনীগন্ধা। অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্ত্র, জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে, শূন্য নগরী নিরখী নীরবে হাসিছে পূর্ণ চন্দ্র। নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী, মাথার উপরে তরু বিথিকার, কোকিল কুহরি উঠে বারবার, এতদিন পরে এসেছে কি তার আজই অভিসার রাত্রি। নগর ছাড়ায় গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে, দাঁড়ালেন আসি পরিখার পারে আম্রবনের ছায়ার আধারে, কেউই রমণী পরে এক ধারে তাহার চরণ প্রান্তে। নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ, রোগমসি ঢালা কালী তনু তার, লই প্রজাগণে পুরো পরীক্ষার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ। সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলি দিল নিজ অঙ্কে, ঢালি দিল জল শুষ্ক অধরে, মন্ত্র পড়িয়া দিল শির পরে, লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে। ঝরেছে মুকুল পুজিছে কোকিল যামিনী জোছনা মত্তা, কে এসেছ তুমি ওগো দয়াময় শুধাইল নারী। সন্ন্যাসী কয় আজই রজনীতে হয়েছে সময়, এসেছি বাসক দত্তা। আমার যাবার বেলায় পিছু ডাকে, আমার যাবার বেলায় পিছু ডাকে, ভোরের আলো মেঘের ফাঁকে ফাঁকে পিছু ডাকে, পিছু ডাকে, আমার যাবার বেলায় পিছু ডাকে। বাদল প্রাতের উদাস পাখি ওঠে ডাকি, বনের গোপন শাখে শাখে পিছু ডাকে, পিছু ডাকে, আমার যাবার বেলায় পিছু ডাকে। ভরা নদী ছায়ার তলে ছুটে চলে খোঁজে কাকে, পিছু ডাকে। ভরা নদী ছায়ার তলে ছুটে চলে খোঁজে কাকে, পিছু ডাকে। আমার প্রাণের ভিতর সে কে থেকে থেকে বিদায় প্রাতে উতলাকে পিছু ডাকে, পিছু ডাকে, আমার যাবার বেলায় পিছু ডাকে। ভোরের আলো
মেঘের ফাঁকে ফাঁকে পিছু ডাকে পিছু ডাকে আমার যাবার বেলায় পিছু ডাকে। রবিবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়াগাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে? ধীরে ধীরে পৌঁছয় সে সকল বাড়ির পরে। আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে? সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের খেয়াল থাকবার জন্যে বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। রবিবারকে কে যে এমন বিষম তারা করে, ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে। আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে। সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের যেন মুখগুলো সব হারি, ছোট ছেলের সঙ্গে তাদের বিষম মারানি। কিন্তু শরীর রাতের শেষে যেমনি উঠি জেগে, রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে। যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে। সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। নমস্কার। কতবার ভেবেছিন আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিন আপনা ভুলিয়া, চরণে ধরিয়া তব কহিব প্রকাশী, গোপনে তোমারে সখা কত ভালোবাসি। ভেবেছিনু কোথা তুমি স্বর্গেরও দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চির জন্ম সঙ্গোপনে পুজিব একাকী। কেহু জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রুবারিচয়। আপনি আজকে যবে শোধায় আসি, আপনি আজকে যবে শোধায় আসি, কেমনে প্রকাশে কব কত ভালোবাসি। কতবার ভেবেছিন আপনা ভুলিয়া, তোমার চরণে দেব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিন আপনা ভুলিয়া।
নমস্কার। আজ 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমার ছোট্ট নিবেদন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা যথার্থ আপন। কুষ্মাণ্ডের মনে মনে বড় অভিমান, বাঁশের মাচাটি তার পুষ্পক বিমান। ভুলেও মাটির পানে তাকায় না তাই, চন্দ্র সূর্য তারকারে করে ভাই ভাই। নভশ্চর বলে তার মনের বিশ্বাস, শূন্য পানে চেয়ে তাই ছাড়ে সে নিঃশ্বাস। ভাবে শুধু মোটা এই বোটাখানা মোড়ে বেঁধেছে ধরার সাথে কুটুম্বিতা ডোরে। বোটা যদি কাটা পড়ে তখনই পলকে উড়ে যাব আপনার জ্যোতির্ময় লোকে। বোটা যবে কাটা গেল বুঝিল সে ঘাঁটি, সূর্য তার কেহ নয়, সবই তার মাটি। ভেবেছিল আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিল আপনা ভুলিয়া, চরণে ধরিয়া তব কহিব প্রকাশী। গোপনে তোমার শাখা কত ভালোবাসি। ভেবেছিল কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। ভেবেছিল মনে মনে দূরে দূরে থাকি, চির জন্ম সঙ্গপানে বুঝিব একাকী। কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রুবারিচয়। আপনি আজিকে যাবে শুধাইছ আসি, আপনি আজিকে যাবে শুধাইছ আসি। কেমনে প্রকাশী কব কত ভালোবাসি। কতবার ভেবেছিল আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিল আপনা ভুলিয়া। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচিব ফাল্গুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, কিছু পলাশের নেশা, কিছু বাজা পায় মেশা। কিছু পলাশের নেশা, কিছু বাজা পায় মেশা। তাই দে সুরে সুরে রঙের রসে জাল বুনি, তাই দে সুরে সুরে রঙের রসে জাল বুনি।
রুচিব ফাল্গুনি একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, চোখে তো মনে কোণে স্বপনে ছবি আঁকে, যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, চোখে তো মনে কোণে স্বপনে ছবি আঁকে, যেটুকু যায় রে দূরে ভাবনা কাঁপায় সুরে, যেটুকু যায় রে দূরে ভাবনা কাঁপায় সুরে, তাই নিয়ে যায় বেলা নুপুরের তাল গুনি, তাই নিয়ে যায় বেলা নুপুরের তাল গুনি, রচিব ফাল্গুনি একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচিব ফাল্গুনি একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। প্রেমের জোয়ারে ভাসাবি দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, প্রেমের জোয়ারে ভাসাবি দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও, প্রেমের জোয়ারে ভাসাবি দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল, প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল, পাগল হে নবী ভুলাও দেখবে দিন, পাগল হে নবী ভুলাও দেখবে দিন, পাল তুলে দাও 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 দাও, প্রেমের জোয়ারে ভাসাবি দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, প্রেমের জোয়ারে ভাসাবি দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও, প্রেমের জোয়ারে ভাসাবি দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। অলসই আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই, অলসই আমার ইচ্ছা করে
নমস্কার। আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন। মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা। এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল বলে মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে। বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলায়, কালি হয়ে এলো দিঘির জল। হাটে থেকে এলো সবাই ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠল সাজের তারা, মনে করো না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার। গগন ঘন ছাইল গগন ঘনাইয়া, স্মিত দশ দিশে স্তম্ভিত কানন, সব চরাচর আকুল। কি হবে কে জানে, ঘোরা রজনী দিক ললনা, ভয় বিভালা গগন ঘন ছাইল গগন ঘনাইয়া। নমস্কার। কৃপণ, রবীন্দ্রনাথ ঠাকুর। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে। আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগে তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে আনি উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। নমস্কার। দূর দেশে সেই রাখাল চিনি, আমার বাটি বটের ছায়ায় সারা বেলা গেল খেলি। দূর দেশে সেই রাখাল চিনি,
কাহারে সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে তুমি সদা যার হৃদে বিরাজ দুঃখ জ্বালা সে পাশারে সব দুঃখ জ্বালা সেই পাশারে সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে তোমার জ্ঞানে তোমার ধ্যানে তব নামে কত মাধুরী যে ভক্ত সেই জানে যে ভক্ত সেই জানে তুমি জানা যারে সেই জানে ওহে তুমি জানা যারে সেই জানে সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মাচড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টকবকিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙাগুলোর মেয়ে ঘুরিয়ে আসে। সন্ধে হলো সূর্য নামে পাঠে এলেন যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে ছিটিক পানে চাই কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছো এমন কথা। আমি বলি ভয় পেও না মা গো, ওই দেখা যায় মোটা নদীর স্রোতা। চুল কাটাতে মাঠ রয়েছে ডেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই তো কোনো খালি সন্ধে হতেই গেছে গায়ের বাড়ি। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি জানো বললে আমায় রেখে দিঘির ধারে রয়েছে কিসের আলো। এমন সময় হারে রে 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 ওই যে তারা আসছে যে ডাক ছেড়ে। তুমি ভয় পালকিতে একবারে ঠাকুর দেবতা স্মরণ করেছো মনে। যারাগুলো পাশের কাটা পড়ে পালকি ছেড়ে কাছে ধরো ধরো। আমি বলি আমি যেন আমি আমি যেন আমি যেন বলছি বলছি তোমায় রেখে আমি আছি ভয় কেন করো। হাতে লাঠি মাথায় ঝাঁকড়ে চুল কানে তাদের গোজে জবার ফুল। আমি বলি তারা খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে তোদের সেটে। শুনে তারা লক্ষ্য দিয়ে ওঠে চেঁচিয়ে উঠলো হারে রে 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 রে। তুমি বললি চাষনি খোকা উড়ে। আমি বলি দেখো না চুপ করে। ছুটি ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝুনঝুনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে। শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেল বুঝি। আমি তো
রক্ত মেখে ঘেমে বলছে সে লড়াই গেছে থেমে। তুমি তখন পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমার কোলে, বলছো ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না হওয়া, ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে শুনতো যারা অবাক হতো সবে, বলতো ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। নমস্কার। सजनी सजनी राधिकालो देख बहु चाहिया, मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख बहु चाहिया, पिनह झटित कुसुमहार पिनह नील आंगिया। सिंदूरी सिंदूर देके सीथी करह रांगिया। सजनी सजनी राधिकालो देख बहु चाहिया। सहचरी सब नाच नाच मिलन गीत गाओ रे, चंचल मंजीर रब कुंज गगन छाओ रे। सजनी अब उजार मदिर कनक दीप जालिया। सजनी अब उजार मदिर कनक दीप जालिया। सुरभि करह कुंज भवन गंध सलिल धालिया। सजनी सजनी राधिकालो देख बहु चाहिया। मल्लिका चमेली बेली कुसुम तुलह बालिका। गाथ जूथी गाथ जाति गाथ बकुल मालिका। त्रिषित नयन भानु सिंह कुंज प्रथम चाहिया। त्रिषित नयन भानु सिंह कुंज प्रथम चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख बहु चाहिया। হে নূতন দেখা দি কারবার, জন্মেরও প্রথম শুভক্ষণ। হে নূতন তোমারও প্রকাশ হোক, কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতন। রিক্ত তার বক্ষ ভেদে আপনার করয় উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চিরবিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। চিরনূতনের দিল ডাক 25শে বৈশাখ।
ভার জন্মেরও প্রথম শুভক্ষণ হে নূতন। ধন্যবাদ। আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো। আমারও পরানো যাহা চায় তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো। আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো। আমারও পরানো যাহা চায় তুমি সুখ যদি নাহি চাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি চাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো। আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো। আমারও পরানো যাহা চায় আমি তোমারি বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। আমি তোমারি বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও। আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো। আমারও পরানো যাহা চায়। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো, তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো, তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে, তাহার তালটি শিখো তোমার
চরণ মঞ্জিরে ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে ধরিয়া রাখিও সোহাগিয়া দরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার কনক কঙ্কণে ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে আমার লতার একটি মুকুল ভুলিয়া তুলিয়া রেখো তোমার অলোক মন্থনে আমার শরণ শুভ সিন্দুরে একটি বিন্দু এগো তোমার ললাট চন্দনে আমার মনের মোহিত মাধুরী মাখিয়া রাখিয়া দিও তোমার অঙ্গ সৌরভে আমার আকুল জীবন মরণ টুটিয়া লুটিয়া নিও তোমার অতুল গৌরবে ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে আমার পরাণে যে গান বাজছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লেখো তোমার মনের মন্দিরে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর স্মরণে এখন শুরু হতে চলেছে শ্রুতিনাট্য চিন্তাশীল। নাটকটির নরহরি চরিত্রে অভিনয় করবেন অর্ঘ্য রায়চৌধুরী এবং মা, মাসি ও দিদিমার চরিত্রে অভিনয় করবেন সুচিস্মিতা রায়চৌধুরী। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত হাস্যকৌতুক নাটক চিন্তাশীল 1914 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। আজকের আপনাদের সামনে চিন্তাশীল নাটকটি উপস্থাপন করা হবে। প্রথম দৃশ্য। চিন্তাশীল নরহরি চিন্তায় নিমগ্ন, ভাত শুকাইতেছে, মা মাছি তাড়াইতেছেন। অত ভেবো না, মাথার ব্যায়ামও হবে বাছা। আচ্ছা মা, বাছা শব্দের ধাতু কি বলো দেখি? কি জানি বাবু। বৎস। আজ তুমি বলছো বাছা, 2 বৎসর আগে বলতো বৎস। এই কথাটা বড় সামান্য কথা নয়। এই কথা যতই ভাববে ততই ভাবনা শেষ হবে না। যে ভাবনা শেষ হয় না, এমন ভাবনার দরকার কি বা? ভাবনা তো তোর চিরকাল থাকবে। ভাত যে শুকোয়, লক্ষ্মী আমার, একবার ওঠ। কি বললে মা? লক্ষ্মী? কি আশ্চর্য! এককালে লক্ষ্মী বলতে দেবী বিশেষকে বোঝাতো। পরে লক্ষ্মীর গুণ অনুসারে সুশীলা স্ত্রীলোককেও লক্ষ্মী বলতো। কালক্রমে দেখো পুরুষের প্রতিও লক্ষ্মী শব্দের প্রয়োগ হচ্ছে। একবার ভেবে দেখো মা, আস্তে আস্তে ভাষার কেমন পরিবর্তন হয়, ভাবলে আশ্চর্য হতে হয়। আমার কি আর কোনো ভাবনা নেই নুরু? আচ্ছা, তুই তো এত ভাবিস, তুই বল দেখি, উপস্থিত কাজ, উপস্থিত ভাবনা ছেড়ে কি এই সব বাজে ভাবনা নিয়ে থাকা ভালো? সকল ভাবনারই তো সময় আছে বাবা। এই কথাটা বড় গুরুতর মা, আমি হঠাৎ এর উত্তর দিতে পারবো না। এটা কিছুদিন ভাবতে হবে, ভেবে পরে বলবো। আমি যে কথাই বলি তোর ভাবনাটা থেকে কেবল বেড়েই ওঠে, কিছুতেই আর কমে না। কাজ নেই বাবু, আমি তোর মাসিকে বরং পাঠিয়ে দিই। মাসির প্রবেশ। ছি নরু, তুই কি পাগল হলি? ছেঁড়া চাদর, একমুখ দাড়ি, সম্মুখে ভাত নিয়ে ভাবনা। সুবলের মা তোকে দেখে হেসেই কুরুক্ষেত্র। কুরুক্ষেত্র? আমাদের আর্য গৌরবের শ্মশান ক্ষেত্র। মনে পড়লে কি শরীর রোমাঞ্চিত হয় না? অন্তঃকরণ অধীর হয়ে ওঠে না? আহা আহা, কত কথা মনে পড়ে, কত ভাবনাই জেগে ওঠে। বলো কি মাসি, হেসে কুরুক্ষেত্র, তার চেয়ে বড় না কেন কেঁদে কুরুক্ষেত্র। ওমা ওমা, এই যে কাঁদতে বসলে, আমাদের কথা শুনলে এর শুধু শোক উপস্থিত হয়। কাজ নেই বাবু, আমার এখানে থেকে আর। দিদিমার প্রবেশ। সূর্য যে অস্ত যায় বাবা। সে দিদিমা, সূর্য তো অস্ত যায় না, পৃথিবী উল্টে যায়। রসো, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। একটা গোল জিনিস কোথাও নেই? এই তোমার মাথা আছে, মুন্ডু আছে, কিন্তু মাথা যে বদ্ধ, মাথা যে ঘোরে না। তোমারই করে না। তোমার রকম দেখে পারাসুদ্ধ লোকের মাথা ঘুরছে। নাও, আর তোমায় বোঝাতে হবে না। এদিকে ভাত জুড়িয়ে গেল, মাছি বনবন করছে। ছি দিদিমা, এটা যে তুমি উল্টো কথা বললে। মাছি তো ভন ভন করে না, মাছির এই ডানা থেকেই ওই রকম শব্দ হয়। রসো, আমি তোমাকে প্রমাণ করে দিচ্ছি। কাজ নেই তোমার প্রমাণ করে আর। নরহরির ভাবনা ভাঙাইবার উদ্দেশ্যে নরহরির শিশু ভাগ্নেকে কোলে করিয়া মাতার প্রবেশ। জাদু, তোমার মামাকে দণ্ডবধ করো। ছি মা, ওকে ভুল শিখিও না। একটু ভেবে দেখলেই বুঝতে পারবে, ব্যাকরণ অনুসারে দণ্ডবধ করা হতেই পারে না, দণ্ডবধ হওয়া বলে। কেন বুঝতে পেরেছো মা? কেননা দণ্ডবধ মানে হলো। না বাবা, আমাকে পরে বুঝিয়ে দিলেই হবে। তোমার ভাগ্নেকে এখন একটু আদর করো দেখি। আদর করব? আচ্ছা এসো আদর করি। কিন্তু আদর আরম্ভ করি কি করে? রসো,
একটু ভাবি। আদর করবে তাতেও ভাবতে হবে নুরু? ভাবতে হবে না মা, বলো কি? ছেলেবেলাকার আদরের উপরে ছেলের সমস্ত ভবিষ্যৎ নির্ভর করে, তা কি তুমি জানো? ছেলেবেলাকার এক একটা সামান্য ঘটনার ছায়া বৃহৎ আকার ধরে আমাদের সমস্ত যৌবনকালকে, আমাদের সমস্ত জীবনকে আচ্ছন্ন করে রাখে। এটা যখন ভেবে দেখা যায়, তখন কি ছেলেকে আদর করা একটা সামান্য কাজ বলে মনে হয়? এইটা একবার ভেবে দেখো দেখি মা। থাক বাবা, সে কথা আর একটু পরে ভাববো। এখন তোমার ভাইটির সঙ্গে দুটো কথা কাও দেখি। ওদের সঙ্গে এমন কথা হওয়া উচিত যাতে ওদের আমোদ এবং শিক্ষা দুইই হয়। আচ্ছা হরিদাস, তোমার নামের সমাস কি বলো দেখি? আমি আমি জামা কাবো। দেখো দেখি বাচ্চা, ওকে এসব কথা জিজ্ঞেস করো কেন? ও কি জানে? না, ওকে এই বেলা থেকে এই রকম করে করে অল্পে অল্পে আমি মুখস্থ করিয়ে দেব। না বাবা, কাজ নেই আমার তোমার আদর করিয়ে কই আর। নরহরি মাথায় হাত দিয়ে পুনশ্চ চিন্তায় মগ্ন। বাবা, আমাকে কাশি পাঠিয়ে দে, আমি কাশিবাসী হব। তা যাও না মা, তোমার ইচ্ছে হয়েছে, আমি বাধা দেব না। নুরু আমার সকল কথাতেই ভেবে অস্থির হয়ে পড়ে, কিন্তু এটাতে বড় বেশি ভাবতে হলো না যেন। তাহলে তো আমাকে মাসে মাসে কিছু টাকার বন্দোবস্ত করে দিতে হবে বাবা। সত্যি নাকি? তাহলে তো আমাকে আর কিছুদিন ভাবতে হবে। এ কথা নিতান্ত সহজ কথা নয়। আমি 1 সপ্তাহ ভেবে তারপরে বলবো। না বাবা, তোমার আর ভাবতে হবে না, আমার কাশি গিয়ে আর কাজ নেই। নমস্কার। নমস্কার। আজ অনুষ্ঠান এখানেই শেষ। সমস্ত দর্শক ও শ্রোতা বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।